পাতিরুম করলা আচ্ছা আমার হাগার মানুষ এই এদিকে তোমার পায়খানা শালা হারামি মুখ তো হাঁ কইরা আছিস আমি মনে কই চইটু বাথরুম এমনি এই ওটা মানুষ মানুষের বাচ্চা ও আচ্ছা বাচ্চা বাপ তো মানুষ হলো রে ও মানুষ এই উল্টা পাল্টা কেন বলছো ওটা বাচ্চা মানে আমাদের প্রোগ্রাম দেখছি ও বাচ্চা তা কি বলছো বলো আমার হাগার মানুষ না আচ্ছা ওরে কোথায় আছো এ জাজুলে রাব্বাই আমার আর কুকটা খাবার দরকার কুরবানিতে মানে কুকটাটা কম খেয়েছে তার জন্য খালি বিজে কুকটা খাওয়ার দরকার নাই কুকটা খাওয়ার দরকার আচ্ছা তোর পাল দুই রকম লাগছে কেন এখন কেন ফ্যাশন তোমাকে বললাম না বাল এখন দুই রকম হয়ে গেছে একটা কালো একটা লাল ছুঁই আবার বালে কিলিপ দিছে দেখতে পাচ্ছ না মেয়েরা যদি যখন সাজে না তোমাদের মধ্যে ছেলে সব ভ্যাঁ করে তাকিয়ে থাকে না আমাদের ছেলেরা তাকিয়ে থাকে না না তোরা তাকিয়ে থাকা কর সাধু আমরা সাধু রে এই শোনো বক বক করবে না একদম কি বক বক করবে না রে আমাদের সাথে লড়বে তোর সাথে লড়বো তার রাইট দিন আছে তুই যখন লড়বি হে শোনো আজকে তোমার গুষ্টি নেই আজ আমার গুষ্টি কই কই তোর গুষ্টি যদি একবারে ফাঁকে ফেলে দিই না তোমাকে ওরে চিরা চ্যাপটা করে দেব সব মেশিং আছে একবার এক একটা মেশিং বসে আছে ওই ফাঁকে আমাদেরও কাজ আছে ওই ফাঁকে যখন ফেলে দিবি তখন আমরা কি করব জানি কি ও গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে গাড়ি চালাবো ফাঁকে ফাঁকে তোমাকে যখন ওই মেশিনের মধ্যে ফেলে দেবো না তুমি ফাঁক খুঁজে পাবে না বাবা তার ব্যবস্থা আছে কি ব্যবস্থা তিন বস্তা সিমেন্ট আর এক বস্তা বালি বাবা আমার যেমন বালি দিয়ে ইটের পরল মারি না সব মিলব এই শোনো তোর গোষ্ঠী ও এই তো তোর গোষ্ঠী এইটা আমার গোষ্ঠী তোমাদের মতো নাকি তোমার গোষ্ঠী দেখো সব ভয়ে ভয়ে বাইরে বাইরে আছে আমার গোষ্ঠী দেখি না দেখি না তোর ভালো গোষ্ঠী তো দেখো সব মনে যে পোল্টি মুরগি বসে আছে তো আমার গোষ্ঠী পোল্টি মুরগি তোর গোষ্ঠী তো মনে এনার্জি নাই রে কেন আমার গোষ্ঠী এনার্জি দেখ খালি চেট্টি খেয়ে গেল লাপিয়ে বেড়াচ্ছে দেখ লাফানো বেড়ানো স্বাদ হচ্ছে গোষ্ঠীর নাচ আছে শোনো তোমার গোষ্ঠী কি করে জানো তো কি করে ওই দিন রাত মদ গিলে আর ওই লালাই গালাই পড়ে থাকার কুকুর এসে ট্যাং তুলে মুখে আমার গোষ্ঠী মদ খায় না খায় তো কি খায় আমরা মুসলমান মাতাল মাতালের বংশ মাতালের গোষ্ঠী মাতালের ঝাড় আমাদের আমরা মুসলমানের ছেলে হ্যাঁ তো কি খাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি হ্যাঁ আমরা জেটি খাই হ্যাঁ ওটাই মদ জেটিটা মদ ভুল হয়ে গেল তো ওটাই মদ আর তোমার আচ্ছা দাঁড়া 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 আমি মদ খেয়েছি আমি ওই মামুর বাড়ির গোড়ায় চিত হয়ে ঘুরেছিলাম তা তোকে যে এত ভালো ভালো শাড়ি সায়া বিলাও সব দিলাম তা তুই আমার বউ হোস কই ময়া করলি না ও দিন রাত মদ খেয়ে বেলানোর গাড়িতে পড়ে থাকবে আর ওকে আমাকে জল দিতে কেন কেন ঝড়ুর বউ যে ময়া করে ঝড়ু ঝড়ু দিন রাত ওই বাঁশতলায় বসে থাকে ঝড়ুর বউ যে চিরিক চিরিক করে মুক্তি দেয় আর ছোড়ো সালাম করে উঠে পড়ে সালাম এই সালামার মুখে গরম মুখ পড়লো কেন খালি তোর থেকে আমার কুকুর ভালো কুকুরের কি বুদ্ধি জানিস কুকুর আবার কি করলো আমি মদ খেয়ে এরকম বলেছিলাম ছেলে কুকুর আমার ছুটতে ছুটতে চলে এলো চলে এলো আসার পরে বমি টুমি গুনা চিটি চিটি খেললো কার আমার ঠিক আছে তারপরে খাওয়ার পরে একটা সামনে কুকুর দেখলো পানি দিয়ার কি স্টাইল কেন পাচাই মার এই তা গদ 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 করে আমার কাছে ছুটি যাই পানি দিয়ার খালি পানি দিয়ার কি স্টাইল দা বলো আমার কাছে গেল গেল আমার মুখের গোড়ায় দীর্পিন্ট লাগিয়ে দিলি তোমার মুখের কাছে দীর্পিন হ্যাঁ
তারপর তারপর পাইপ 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 ট্যাঙ্কটা মুখে তুলে দিলি হ্যাঁ তারপর ট্যাঙ্কটা তুলে দিয়ে মুখের গুণায় লাগিয়ে দি না পানি দেওয়ার খালি স্টাইল দেখ সিরিপ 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 ছোড়ের হাসি দেখ তোমাকে এই কুকুরে জল দিয়েছে তাইলে মুখ পোড়া মিনছে তোমার কুকুরে তোমার মুখে মুতে দিয়ে তাইতে ঝড়ের মতন আমি উঠে পড়িছিলাম রে খারাপ তাইতে নন্দা নন্দা লাগছিল এই শোনো একটা কথা কি জানো তো বলো পালা শালো 10 টাকা নিয়ে কি করা যায় কি করা যায় দে তবে যে আল্লাহ তোর ভালো করো আমি তোকে বললাম না পোকায় লাগাবি এই হ্যাঁ তোমার নেলে পোকায় লাগাবে আবার কোথায় লাগাবে দূরও লাগাবা আমার হাতে দেবে তোর মাথায় লাগিয়ে দেবো আমি মাথায় লাগাবো না তাইলে আমি হাতে নেব কেন হাতে ছাড়াবি না ওরা